সৌভিক, তুমি কি কখনো ভেবেছো আমাদের প্রথম নতুন বছর একসাথে কাটবে? ভেবেছিলাম, কিন্তু এত যে সুন্দর হবে সেটা আমি কখনো ভাবিনি। কারণ বাস্তবে তুমি আমার কল্পনার থেকেও বেশি আপন। দীপশিখা ধীরে কাঁধে মাথা রাখে। এই ভরসাটুকুই একটা মানুষকে শক্ত করে তোলে। হালকা ঠান্ডায় সৌভিক নিজের শালটা দীপশিখার গায়ে জড়িয়ে দেয়। তুমি সবসময় এমন খেয়াল রাখো কেন? কারণ তোমার কাঁপুনি আমার ভিতরে ঠান্ডা লাগিয়ে দেয়। একটা নিঃশব্দ মুহূর্ত, শুধু বাতাস আর হৃদস্পন্দন। দীপশিখা মুখ তুলে তাকায়। সৌভিক তাকিয়ে আছে ঠিক চোখের গভীরে। এইবার কোনো কথা নেই, শুধু অনুভূতির টান। সৌভিক খুব ধীরে, খুব সম্মান দিয়ে দীপশিখার ঠোঁটে একটা নরম চুমু রাখে। সময় যেন থেমে গেল। এমন করে তাকিও না, আমি দুর্বল হয়ে পড়ি। আরে, আমি তো চাই তুমি আমার কাছে দুর্বল হও। ভালোবাসা মানে জয় নয়, ভালোবাসা মানে হচ্ছে নিজেকে কারো কাছে ছেড়ে দেওয়া সাহস। সৌভিক, ভবিষ্যৎটা যদি খুব সহজ না হয়? তাহলে আমরা সহজ হব একসাথে। আর যদি মানুষ বদলে যায়, তাহলে আমি প্রতিদিন নতুন করে তোমার প্রেমে পড়ব। নতুন বছরের প্রেম এখন আর শুধু রোম্যান্স নয়, এটা ধীরে ধীরে একটা প্রতিজ্ঞায় বদলে যাচ্ছে। দূরে কাউন্টডাউনের প্রস্তুতি চলছে, কিন্তু ওদের কাছে সময় এখনো থমকে আছে। আজকের দিনটা আমি মনে রাখবো। আজকের দিন না, আজকের অনুভূতিটা। কারণ দিন বদলে যায়, কিন্তু অনুভূতি যদি সত্যি হয় চিরকাল তা থাকে। শীতের সন্ধ্যা নামলে আলো আর অন্ধকারের মাঝে একটা নরম সীমারেখা তৈরি হয়। ঠিক তেমনই ভালোবাসার এই সময়টায় মানুষ হাসির আড়ালে গভীর কথাগুলো লুকিয়ে রাখে। পিকনিক স্পটের আলো জ্বলে উঠছে। হলুদ রঙের আলোয় দীপশিখার মুখটা আরো মায়াবী লাগছে।